আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজ। তো আজকে নিয়ে আসলাম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এটা হলে সাথে সাথে পানি গরম হবে। ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আইকন ব্র্যান্ডের ইন্ডিয়ান। এগুলো হলে ইউজ করার নিয়ম হলো আপনি এগুলোর সাথে সাথে পানি গরম পাবেন। আপনি ইলেকট্রিক লাইন দিবেন, সাথে সাথে গরম পানিটা বের হবে। দেখা যায় আপনার বাসায় একটা বড় গিজার আছে, আপনি দেখা যায় 30 থেকে 40 মিনিট লাগে পানি গরম হইতে। এটা আপনি ইনস্ট্যান্ট গোসল করতে পারবেন। দেখা যায় সকালবেলা বয়স্ক বৃদ্ধ বাবা মা আছে, গোসল করতে হয় বা নামাজ পড়তে হয়, বা দেখা যায় অনেকজনে অফিসে যায়, দেখা যায় আপনি আধা ঘন্টা গরম হইতে হলে লেট হয়ে যায় পানি গরম হইতে। এগুলা দিয়ে আপনি সাথে সাথে ইউজ করতে পারবেন। এটা আপনি সেটআপটা যদি বলি, এটা আপনি নিজেরটা নিজে ফিটিং করতে পারবেন। এখানে একটা দেওয়া আছে, এই যে এখানে লাগাবেন। এটা হলো যেভাবে এখানে লাগাবেন, এটা লাগায় এভাবে আপনি ফিটিংটা এখানে করবেন। পরে এটার সাথে একটা পাইপ দেওয়া থাকবে, এটার সাথেই এই যে এটা এভাবে লাগাবেন। পাইপটা এভাবে ভালো মতো ঢুকায় ক্লিপ লাগায় নেবেন, আর যেটা আপনি ইউজ করবেন। পরে আপনি বাসায় যে আপনার কল ট্যাপটা আছে, ওই কলটা খুইলা ওই কলটা থাকবে বাসায়, ওটার সাথে এটা লাগা দিবেন। লাগায় শুধু এভাবে সেট আপ করে দিবেন। এই যে এটা থাকবে এভাবে সেট আপ, ভিতরে ঢুকায় সুন্দর মতো ক্লিপ দিয়ে লাগা নেবেন। এভাবে বাসার যে কল ট্যাপটা আছে ওটা ভিতরে এমনি লাগা দিবেন টাইট দিয়ে। এটা লেগে যাবে এটার মধ্যে। আর পিছনে আপনি এই যে এখানে আপনি দুই পাশে হ্যাঙ্গার সিস্টেম আছে, এটা হলো আপনি ঝুলানো থাকবে। এই যে এভাবে সিস্টেমে ঢুকাবেন। এই যে এটা হলো সেট আপ থাকবে ওয়ালের সাথে এভাবে সেট আপ করে লাগা দিতে পারবেন। ইনস্ট্যান্ট গরম পানিটা পাবেন এটাতে। আর এটা হলো আপনি ইন্ডিয়ান, তো এগুলো আপনি জিনিস ভালো হবে। এটার ভিতরে রিজার্ভ আছে। অন্য সব আপনি হিটারে দেখা যায় আপনি ইলেকট্রিক লাইন ভুলবশত দিয়ে দিলে কয়েল কেটেছে, কিন্তু এটা কাটবে না। এটার ভিতরে রিজার্ভ থাকবে, তো তার জন্য কাটবে না। এটা ইউজ করতে পারবেন মন মতো। এটা যে আইকন ব্র্যান্ডের, দেখেন দেওয়া আছে আইকনের। এগুলো ইন্ডিয়ান। যে এগুলো আছে, এগুলো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এগুলো সেম জিনিস। এই যে এভাবে হলে আপনি ঠান্ডা পানি আসবে, এটা হলো গরম পানি। এটা শুধু আপনার শীতের সময় ইউজ করতে পারবেন। যেমন নর্মাল পানি আসবে, ইলেকট্রিক লাইন অফ দিলে নর্মাল পানি আসবে, আর ইলেকট্রিক লাইন দিলে গরম পানিটা আসবে। এটা হলে আপনি হিটার সিস্টেম টেম্পারেচার আসবে, এই যে এরকম টেম্পারেচারটা আসবে, এটা শো হবে। এটা হলে আপনি বাসার যে কলটা খুইলা এটা লাগাইতে হবে। যেখানে ফিটিং করা লাগানো যাবতীয় যা আছে লাগানো আছে, কিন্তু এটা ওই আপনি কলটা খুইলে এটা লাগাইতে হবে। আর এটার মধ্যে শুধু আপনার ট্যাপটা থাকবে, এটা শুধু ঢুকায় দিবেন আর ইলেকট্রিক লাইনটা লাগা দিবেন। এভাবে ইউজ করতে পারবেন। এগুলো জিনিসও ভালো হবে। আর এগুলো আপনি ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, কোনো সমস্যা হবে না, কারণ ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই। কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা সেল করি, এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 2650 টাকা। এটা শাওয়ার সিস্টেম আছে, শাওয়ার ছাড়া। এটা হলো শাওয়ার ছাড়া। শাওয়ার সহ যদি নেন নিতে পারবেন 2950 টাকা। আর যদি এটা নেন আইকনের, এটা কিন্তু খুবই হেভি আর কি। আপনি দোকানে আসলে বুঝতে পারবেন যে এগুলো জিনিসটা অনেক ভালো। এগুলো নিতে পারবেন। মাত্র রাখবো আপনার 2850 টাকা। 2850 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলা, গ্রাউন্ড ফ্লোর, 93 নম্বর দোকান, মা বাবা এন্টারপ্রাইজ। হোম ডেলিভারি। আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।